ফুলের রাজকন্যা ও রংধনুর পাখি। এক সময়ের কথা, সুদূর পাহাড়ের ওপারে ফুলপুর নামে একটি ছোট্ট গ্রাম ছিল। সেখানে সবুজ মাঠে নানা রঙের ফুল ফুটে থাকত, গোলাপ, জুঁই, সূর্যমুখী আর অবাক করা সব নীলকান্ত ফুল। কিন্তু সবচেয়ে সুন্দর ছিল ছোট্ট মেয়ে লাবণ্য। সে প্রতিদিন ফুলদের সাথে গান গাইত, আর ফুলেরা তার গানে দুলে দুলে নাচত। একদিন হঠাৎ কালো মেঘ ঘেঁষে সমস্ত ফুলপুর ঢেকে ফেলল। ফুলেরা ম্লান হয়ে যেতে লাগল। লাবণ্য খুব দুঃখ পেল। গ্রামের বুদ্ধিমান প্যাঁচা বলল, রংধনুর পাখিটাকে ডাকো, শুধু সেই এই অন্ধকার দূর করতে পারে। কিন্তু সে তো অনেক দূরে, রঙের পর্বতে থাকে। লাবণ্য সাহস করে রওনা দিল। পথে নদী তাকে থামিয়ে বলল, আমাকে একটা গান শোনাও, নইলে পার দেব না। লাবণ্য মিষ্টি গান গাইল। নদী খুশি হয়ে তাকে পেরোতে দিল। তারপর এক বৃদ্ধ বটবৃক্ষ তাকে ডেকে বলল, আমার পাতায় জমে থাকা শিশিরের মতো স্বচ্ছ একটা গল্প বলো। লাবণ্য ফুলদের সাথে তার স্মৃতির গল্প বলতেই গাছটি তাকে রংধনুর দিকে যাওয়ার পথ দেখিয়ে দিল। শেষে সে রংধনুর পর্বতে পৌঁছল। সেখানে স্বর্ণপালকের রংধনুর পাখি বসেছিল। লাবণ্য তার গান শুনিয়ে পাখির মন গলাল। পাখিটি ডানার 7 রং ঝেড়ে বলল, তোমার মায়া আর সঙ্গীতের জন্য আমি ফুলপুরে যাব। পাখিটি ফুলপুরে উড়ে গিয়ে ডানার রং ছড়িয়ে দিতেই আকাশে রংধনু খেলল, মেঘ সরে গেল, ফুলেরা আবার প্রাণ পেল, গ্রামবাসীর মুখে হাসি ফুটল। তারপর থেকে লাবণ্য আর রংধনুর পাখি প্রতিদিন একসাথে গান গায়। আর যদি কখনো ফুলপুরে যাও, হয়তো দেখবে নীলকান্ত ফুলের মাঝে লাবণ্যের গুনগুনানি, আর দূরে আকাশে 7 রঙা এক পাখির ডানা ঝিলিক দিচ্ছে। গল্পটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।